একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভোলে না। জর্জ লিল্লো পৃথিবীতে সবচেয়ে অসহায় সে, যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না, একটু চিৎকার করে কাঁদতে পারে না, শুধু চোখের জল লুকিয়ে হাসে। বরি ঠাকুর, তোমাকে ছাড়া থাকার কোনো সাধ্য আমার নেই, কারণ তোমাকে আমি আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। তোমাকে ধরে রাখার কোনো উপায় আমার কাছে জানা নেই, কারণ বাস্তবতার কাছে আমি বড় অসহায়। পুরো দুনিয়াটাই একটা রঙ্গমঞ্চ, আর প্রতিটি নারী ও পুরুষ সে মঞ্চের অভিনেতা। এই মঞ্চে প্রবেশ পথও আছে, আবার বহির্গমন পথও আছে। জীবনে একজন মানুষ এই মঞ্চে অসংখ্য চরিত্রে অভিনয় করেন। শেক্সপিয়র এই শূন্য ঘরে, এই নির্বাসনে কতকাল আর কতকাল। আজ দুঃখ ছুঁয়েছে ঘরবাড়ি, উদ্যানে উঠেছে ক্যাকটাস, তো কেউ নেই, কড়া নাড়ার মতো কেউ নেই, শুধু শূন্যতার এই দীর্ঘশ্বাস, এই দীর্ঘ পদধ্বনি। মহাদেব সাহা, ভালোবাসার আগুনে পানি উষ্ণ হয়, কিন্তু পানি ভালোবাসার আগুন নেভাতে পারে না। শেক্সপিয়র, তোকে ছাড়া কষ্টে কাটে দিন, খুঁজবি আমায়, বুঝবি সেদিন বাজিবে যেদিন আমার মরণ বিন। যে মানুষ হাজার কষ্টের মাঝেও তার প্রিয় মানুষটিকে মনে রাখে, সে সত্যিকার অর্থে ওই প্রিয় মানুষটিকে ভালোবাসে, সে তাকে কখনো ভুলতে পারে না। যেদিন আমি হারিয়ে যাব, সেদিন তুমি বুঝবে। হাজার লোকের ভিড়ে সেদিন আমায় তুমি খুঁজবে, সেদিন তুমি পাবে না আর এই আমাকে, পাবে শুধু ফেলে আসা স্মৃতিগুলোকে। আকাশ ভরা দুঃখ আমার, সাগর ভরা ঢেউ, এত কষ্ট আমার বুকে, দেখে না তো কেউ। আমি অভিমান করি, তুমি আমার কষ্ট বুঝবে বলে। আমি দূরে থাকি, তুমি আমাকে মিস করবে বলে। যারা খুব কাঁদতে পার, তাদের সবচেয়ে বড় লাভ হচ্ছে তাদের মনে কষ্ট তেমন জমে না। রং বদলে গেছে আমার মনের, ও ভয় নেই, অনেক দূরে চলে গেছি। শুনলাম তুমি এখন অন্যের মনের ময়না পাখি। মাঝে মাঝে কাঁদাবো, হয়তোবা রাগাবো, একদিন হঠাৎ করেই হারাবো, চিরতরে ঘুমাবো। আমি যেদিন চলে যাব শান্ত মাটির নিচে, পাবে না আর খুঁজে আমায় হাজার লোকের ভিড়ে। ভালোবাসার মানুষের দেওয়া সব কষ্টই মেনে নেয়া যায়, শুধু মেনে নেয়া যায় না তার চলে যাওয়া কষ্টটা। সবচেয়ে বেশি কষ্ট তখনই লাগে যখন প্রিয় মানুষটা আমার হয়েও আমার নয়, তাকে খুব চেয়েছিলাম, কিন্তু ভাগ্যে ছিল না। তাই আজ সে শুধু স্মৃতি, প্রিয় মানুষটাকে না পাওয়ার কষ্ট শব্দে বোঝানো যায় না। এটা শুধু অনুভব করা যায়, তাকে পেতে চেয়েছিলাম সারা জীবনের জন্য। কিন্তু সে ছিল সাময়িক, সব ভালোবাসা পূর্ণতা পায় না। কিছু ভালোবাসা শুধু কষ্ট হয়ে থাকে, পুরনো অনুভূতি নতুন করে কাঁদায়, স্মৃতিগুলো ঘুরপাক খায় সদা সর্বদাই। অভিমান কখনো জমিয়ে রাখতে নেই, হয় সরে আসতে হয়, নয়তো ক্ষমা করে দিতে হয়। ও আমার রাত জাগা পাখি, তোমার সুরেলা আওয়াজ শোনার আশায় আমি প্রতি রাত জাগি। সে যদি জানত আমি প্রতি রাত জাগি, তাকে ভেবে ভেবে, তার ছবি বুকে আঁকড়ে ধরে, তার ওড়নার চেরা অংশ গলায় জড়িয়ে রেখে, তাহলে সে কি আমায় ফিরিয়ে দিত? রাত জাগা কারোর কাছে মধুময়, আবার কারোর কাছে দুঃখের। কারো রাত কাটে প্রেমিকার সাথে ফোনালাপ করতে করতে, আবার কারোর বা প্রেমিকাকে হারানোর বেদনায়। আমি আর কারো প্রিয়জন হতে চাই না, তবে কারো প্রয়োজন হলে আমাকে ডেকো। জীবন কেটে যাচ্ছে জীবনের নিয়মে, কিন্তু স্বপ্নগুলো পড়ে আছে অপূর্ণতার খেয়ালে। প্রিয়, তুমি আমার আবেগ নও যে কিছুক্ষণ পরেই কেটে যাবে, তুমি তো হলে আমার সেই মায়া যেটা মৃত্যুর আগ পর্যন্ত থেকে যাবে। মানুষের মুখে শুনেছি যে সয় সেই রায়, কিন্তু পেন্সিলকে দেখে বুঝেছি যে সয় সে শুধুই ক্ষয় হয়। ডিয়ার মৃত্যু, তুমি আমাকে এসে এই পৃথিবী থেকে নিয়ে যাও, আমি আর কারোর বিরক্তির কারণ হতে চাই না। তোমাকে ভালোবাসি কথাটা আর কখনো বলা হলো না, শেষবারের মতো বলার ইচ্ছা ছিল, থেকো ভালো, কিন্তু সুযোগটা আর পাইনি। কথাগুলো বুকের ভিতরে রয়ে গেল, তুমি শোনার আগেই হারিয়ে গেলে। যে কথাটা বলার ছিল সেটাই না বলা রয়ে গেল সবচেয়ে বড় কষ্ট হয়ে। হাজারটা কথা জমে আছে, কিন্তু বলার মতো মুহূর্ত আর আসে না। ভেবেছিলাম একদিন বলবো, তোমার অভাবটা প্রতিদিন টের পাই, কিন্তু বলা হয়নি। শেষ দেখার দিন শুধু তাকিয়েছিলাম, বলিনি, তোমায় ছাড়া আমি অসম্পূর্ণ। আসলে কি জানো, তুমি অভিনয় করার জন্য বেছে নিয়েছিলে আমাকে। আজ অভিনয় শেষ, তাই ছুড়ে ফেলে দিয়েছ আমাকে। আমার দেওয়া SMS জানি না তোমার কাছে পৌঁছাবে কিনা, তবুও লিখছি তোমায়। আশা আছে যদি কখনো পৌঁছে যায়।